কাতল মারবা খাড়াতে কাতল দোলন আব্বার সাথে আছে এরা মাছ মারছে মিতে হ্যাঁ যেদিন দিন খাবার বান্ধি সেদিন সেদিন চার করি তারা মাছ মারছে মানে বেশি খাইছেন একটা ওই কর্নারে লিখে ছিপ ফেলি দেহু ভিডিও চুদেছে জাপানি ইয়া মারি না ক্রসই মেরেছে দেখেন পানি পড়েন না ভিডিও করতে যে তা অবশ্য এরা জিন এরা তোমরা পালিয়ে এলে আমাকে বললে যখন বসে কথা বলছি কেউ নাই আমি একা একা সাহায্য করি ভাই মনে হচ্ছে নদীতে ভিডিও করতেছি বিশাল পুকুর না এই এরা সবে দেখো এই ক্যামেরা এরা নাই দেখছি পরে আমি বসে থেকে আমি এসব 10 মিনিটের মধ্যে বাড়াই আসি ওই সব পুকুর আল্লাহ হচ্ছে মনে করবি যে টিকিট দিয়ে মাছ মারতে গেলে সব মাছ তুলে বাঁচতে চলে যাবে এটা হলো মেন কথা ওদের কইল ঝে গেছে একটু পরে ঢাকাতে মাছ গেল মাছে একটু নাচা নাং মেলা ই হাত ধরে টানছে ওই হাত ধরে টানছে হ্যাঁ এই ছিপে মাছ 7 জন দিবে ওরা গ্রামের ছিপেলে টাইনে টেনে তোলা যায় দেড় কেজি হবে রুই না ক্রস 1 কেজি সবই মাছটা আর খাবে না টিকিটই কবে হবে সেটি দেখেন পানি যেহেতু অবস্থা এই আসলাম আপনি আছেন এই তোমার একটা মাছ হয়েছে ভাই আইরে মেরেছে কাজ সুন্দর করে হাতে ধরবেন হ্যাঁ আপনার মাছ ধরা হেবি সুন্দর হ্যাঁ কোলে তুলে নেয় তোলা হাতে আরে বাবা মাছের সাথে জোচ পাতায় দিতে হবে কোলে তুলে লাই হ্যাঁ মাছ একেবারে কোলে তুলে নেয় দেখেন কোলে তুলে নেয় হ্যাঁ। কে খুলছে গো মুক্তার আলী অটো বসি কি খামারি কার বসি ক্যামেরায় দেখে মনে হচ্ছে লাইলন টিকা মনসি মারেছ ফেল রিক ক্রস ফেল চু দিলদার এ তোর স্যার মাছ মারছে এই জানি মানে এই মানি মার আমি বললেই তো দোষ হয় দেখো পুকুরের মাছ কি জানে হ্যাঁ ওইগুলো আমি ঠিক আছে মাছ আলার কাছ থেকে মাছ পালাইছে কেন